হ্যালো, ওয়েলকাম টু ফাবিয়ান নেমেসিস। আমি আজকে দাওয়াতে যাচ্ছি অ্যান্ড আজকে আসলে যেভাবে রাইড করতেছি আমি ইউজুয়ালি এভাবে রাইড করি না, আমি আরও ঠান্ডা রাইড করি। বাট আজকে কিছু করার নাই, কারণ আজকে আমার একই টাইমে দুইটা কাজ পড়ে গেছে অ্যান্ড দুইটা কাজ এমন কাজ যে একটা কাজ বাদ দিয়ে আরেকটা করার সুযোগ কোনোভাবেই নাই। যাই হোক, একটা কাজ শেষ করে আসছি, এখন আরেকটা দিকে দৌড়াইতেছি। দেশের বাড়িতে কাজ শেষ করে এখন হচ্ছে শ্বশুরবাড়িতে দাওয়াতে যেতে হবে অ্যান্ড শ্বশুরবাড়ি যাইতে হইলে আরও কিছু জিনিসপাতি নিতে হয়। তো ফার্স্টে আগে সেগুলো নিতে হবে, দেন আসবো। দেন মানে আসবো বলতে দেন শ্বশুরবাড়িতে যাব। অ্যান্ড এই যে এই সুন্দর রাস্তা ধরে যাচ্ছি, এটা নোয়াখালীর প্রধান সড়ক। এই রাস্তাই হচ্ছে নোয়াখালী সেই বিখ্যাত প্রধান সড়ক। আর মানে 4 লেন প্রকল্পের প্রায় প্রত্যেকটা অংশের কাজ শেষ, বাট এই মাইজি থেকে সোনাপুর অংশটুকু মানে খুব সেই অনেক জোস কিউট অবস্থা, অনেক ফাস্ট কাজ চলতেছে। যে আশেপাশে সব জায়গায় কাজ, বাট এখানের কাজটা এখনও শেষ হয়নি আর কি। অনেক ফাস্ট কাজ চলতেছে, আমরা খুবই খুশি, খুবই স্যাটিসফাইড। তো আমি এই শর্টকাটটা নিচ্ছি যাতে একটু দ্রুত যেতে পারি এবং খোলা পাই শেট। যাই হোক, অপ্রীতিকর সিচুয়েশন থেকে রেহাই পেলাম এবং এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যারা নোয়াখালীর রাস্তাঘাট চিনেন তারা সম্ভবত অবাক হচ্ছেন যে কেন আমি মেন রোড দিয়ে না গিয়ে ভেতর দিয়ে যাচ্ছি। আসলে এখন যে টাইমটা, দুপুর টাইমটা, এই টাইমটা হলেও এই টাইমটা আমাদের ফাঁকা থাকার কথা, বাট নোয়াখালী যেহেতু এক রাস্তা শহর, তাই সে রাস্তা দিয়ে প্রচুর বাস যায়। আমি বাসের ধুলা খেতে চাই না এবং ফার্স্ট যাইতে চাই, সেই কারণে এই ভিতরের রাস্তাটা চয়েস করা। এই ভেতরের রাস্তাটা যারা চেনেন না, যারা নোয়াখালীর রাস্তাঘাট সম্পর্কে তেমন একটা জানেন না, তাদের জন্য বলা। এটা হচ্ছে হরিনারায়ণপুর সেন্ট্রাল রোড অ্যান্ড মাইজদি যাওয়ার আমাদের একটা জোস শর্টকাট। অ্যান্ড এটা দিয়ে আসলে সামনে গিয়ে চৌমুনি চৌরাস্তাও যাওয়া যায় এই রাস্তাটা ধরে। এখন এই রাস্তাটা সোজা গিয়ে উঠবে সার্কিট হাউস, দেন সার্কিট হাউসের পরে আমি সোজা বামে চলে যাব, সেটা বড় মসজিদের দিকে। অ্যান্ড এরপরে বড় মসজিদ মোড়, দেন আমার আর বেশি দূর যেতে হচ্ছে না। তো এই যে যাচ্ছি, একটু আগের ভাইটা আসলে ওনার দোষ দিব না, এটা আসলে মানে অনেকের কাছে একটা কলোনির মতো, তো নিজের বাসা বাড়ির মতো। নিজের বাসা বাড়ির সামনে মানুষ যেভাবে চালায় ওইভাবে চালায় এই জায়গাটাতে একটু কেয়ারফুলি আসতে হয়। অ্যান্ড আসলে জোরে চালানোর রাস্তা এটা না। আর আমি কোথায় যেন শুনেছিলাম, আসলে এটা আমাকে সঠিকভাবে জানতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে মানে জেলার ভেতরে শহরগুলোর মধ্যে সর্বোচ্চ গতিসীমা নাকি 40 কিলোমিটার অ্যান্ড হাইওয়েতে সর্বোচ্চ গতিসীমা নাকি 80 কিলোমিটার, এবং 80-র উপরে নাকি উঠানো যাবে না, এবং এক্সপ্রেসওয়েতেও নাকি 80-র উপরে উঠানো যায় না। যাই হোক, যারা ব্যাপারটা সম্পর্কে শিওর জানেন তারা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। ও নাইস, আসলে অনেকদিন নোয়াখালীতে আসা হয়নি, এই ব্যাডমিন্টন কমপ্লেক্সটা দেখে ভালো লাগতেছে। অ্যান্ড আসলে কি, আমি আরও দেখছি, মানে গতকালকে রাতেও দেখছি, অ্যান্ড এখানে ভালোই খেলা হয়। অ্যান্ড কারা খেলে আসলে আমি তা জানি না, আই হ্যাভ নো আইডিয়া অ্যাবাউট দ্যাট। অ্যান্ড ডানে গেলে গার্লস স্কুল, বামে গেলে বড় মসজিদ, জিলে স্কুলের ছেলেরা আশা করি জানে। যাই হোক, হোয়াট এভার, যাচ্ছি সামনের দিকে। অ্যান্ড বামের এই নতুন জেলা জজ কোর্টের ভবনটা আমার কাছে বেশ জোস লাগে। এই কোর্টটার মানে পাশে আরেকটা রাস্তা আছে ডানে উত্তর পাশে, তো ওইখানে যে কোর্ট বিল্ডিংটা আছে ওইটার জন্য এই এলাকাটাকে মাইজদি কোর্ট ডাকা হতো। এই জায়গাটাকে স্পেসিফিক্যালি বড় মসজিদ, এই বামেদের মসজিদটার কারণে বড় মসজিদের এলাকা ডাকা হয়, অ্যান্ড সামনের মোড়টাকে এই মসজিদটার কারণে বড় মসজিদ ডাকা হয়। এবং নোয়াখালীর সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে এটা একটা। অ্যান্ড এই যে মেন রোডের অবস্থা দেখতেই পাচ্ছেন। এই যে 4 লেনের কাজ কবে শেষ হবে আল্লাহ মাহবুদ জানে, সবখানে প্রায় শেষ, এখানে শেষ হচ্ছে না। রাস্তার কাজের কারণে সবকিছু যাতা অবস্থা।
অ্যান্ড মোটামুটি বেঁধে টেঁধে নিলাম। আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাধা একটা ঠিকভাবে হয় নাই, কজ একটাই ফিতা আমার কাছে এবং ব্যাগ দুইটা, বেশ ভারী ভারী ব্যাগ। ঠিকমতো অল্প কটুক পথ আছে, ভালোভাবে থাকলেই হলো। অ্যান্ড আসলেই মানে বাইক চালাতে চালাতে কথা বলাটা একটু টাফ, এবং আমি এটা আজকে আরও বেশি ফিল করছি যে একটু বেশি গতিতে বাইক চালাতে চালাতে কথা বলা সেটা আরও বেশি টাফ। একটু বেশি গতির, আসলে এত বেশি গতি না, কথা হচ্ছে যে একটু রাফ চালানোর সময়, একদম ঠান্ডাভাবে রাইড করার সময় কথা বলাটা অনেক ইজি। বাট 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 একদম মানে ফুল ফোকাস যখন রাইডে দিতে হয় তখন আবার একসাথে কথাটা বলা আমার কাছে আসলে একটু টাফ মনে হচ্ছে। অ্যান্ড কি আসে এগুলা, এই ড্রাম ট্রাক থেকে আসে, কোথায় এত বড় কাজ চলতেছে? যাই হোক, আমাকে মনে হচ্ছে একটু থামাতে হবে, ব্যাগ মনে হয় ঝুলে গেছে, যা ধারণা করছিলাম। নাইস, সুইট, জোস, কিউট। অ্যান্ড এটা একটা সস সলিউশন আছে, এটা একটু আগে কেন মাথায় আসলো না? ওই ব্যাগে আসলে তেমন কিছুই নেই, ওই যে বাতাস ভরা চিপসের প্যাকেট আছে, সো তেমন কিছুই হয় নাই লাকিলি। ও ম্যান, আই এম সো লাকি। তো এই রাস্তা আসলে প্রচুর পরিমাণে স্পিড ব্রেকারের রাস্তা। আমার আসলে এই রাস্তায় আসলে মনে চায় যে হয় একটা ডার্ট বাইক বা হচ্ছে অশ্রু ভাইয়ের সিবিএক্স থাকলে ভালো হইতো, বা সানি ভাইয়ের সিবিএক্স থাকলে ভালো হইতো, তখন এটা কিছুই মনে হইতো না। যাই হোক, ওইটা যেহেতু আমার নাই, আমার কাছে এই 110 সিসির এই মেশিনটা আছে, অ্যান্ড যেটা আমাকে অনেস্টলি স্পিকিং মানে তার প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো সার্ভিস দিচ্ছে। যাই হোক, বুঝে গেছে মাইক্রোবাস ড্রাইভার যিনি আছেন উনি অনেক এক্সপিরিয়েন্সড এবং ভালো রাইডার। উনি লুকিং গ্লাস দেখে ওভারটেকিং করতে গেছিলেন। অ্যান্ড নর্মালি আমি এভাবে ওভারটেকিং করি না, মানে এরকম টাইপের সিচুয়েশন থাকলে, বাট আজকে টাইম অনেক ইম্পর্টেন্ট, সবাই আমার জন্য বসে আছে প্রায় ঘন্টাখানেক ধরে। অ্যান্ড এই তো অটো রিক্সা, এই অটো রিক্সা দেখলে আমি ভয় পাই। আমার পুরো মোটরসাইকেল লাইফে একটা মাত্র অ্যাক্সিডেন্ট, তাও এই অটো রিক্সার কল্যাণে। এই কলোনিটা, এই জায়গাটা, মানে যখন আসলে স্কুলে পড়তাম, আমার স্কুল ছিল নোয়াখালী জেলা স্কুল, তো তখন আসলে এই রাস্তাটা অনেক এত পপুলার ছিল না, এখন তো অনেক জোস। এবং এরই সাথে পৌঁছাই গেছি। আই হোপ এইখানে বাইকটা থাকবে। সামনে আরও মনে হয় রাস্তা বানাইতেছে, আরও বাড়িঘর হবে সামনে। এদিকে কিছুই ছিল না, শুধু পুকুর আর পুকুর ছিল, হাজার মজার পুকুর। হ্যাঁ, ব্যাগ খুলে গেছে, কি বলো? নাও, খেয়াল করে নাও। দাঁড়াও, এটা থার্ড ক্লাস হেডলাইট হলে যে কাহিনী হওয়ার সেটাই হয়েছে। একটা গর্ত ছিল, দেখতে পারি নাই, অ্যান্ড গর্ততে পড়ার সাথে সাথে ব্যাগটা আসলে খুলে গেছে। অ্যান্ড আজকে কেন জানি আমার মনে হইতেছে আমার ব্যাগ বাঁধের স্কিলটা খুবই খারাপ, যে আসলে দুইবার খুলে গেছে, যেটা আসলে একদিনে দুইবার। যাই হোক, আজকে দিনটা এইভাবে যাচ্ছে। এই হেডলাইটের আলোর ব্যাপারে আর কি বলবো, হেডলাইটের আলোর আমি ম্যানুফ্যাকচারারদের সাথে যখন অনলাইনে কথাবার্তা বলছি তখন তারা বলতেছে যে এটা আমাদের সরকারের নেই কি নিয়ম আছে, বুয়েট টেস্টে তারা পার হইতে দেয় না যদি হেডলাইটের আলো বেশি ভালো দেয়। এই 110 সিসি মোটরসাইকেলের কথা বলতেছে, তো এই কারণে তারাও হেডলাইটের আলো নাকি এভাবেই দিতে হয়। তো যাই হোক, আমরা অবাক, আর কি বলবো, হেডলাইটের আলোর জন্য সাফার করতে হয়, নিজের বাইকের ক্ষতি করে, ওয়ারিংয়ের ক্ষতি করে, এক্সট্রা ফগ লাগাইতে হয়। হ্যাঁ, তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।